এই জীবন স্টেশনে কিন্তু ট্রেনের আসা যাওয়ার খুব একটা কমতি ছিল না। তবে সত্যি এটাই যে কাঙ্ক্ষিত সেই ট্রেনের এই স্টেশনে থামার সময় হয়তো আর কখনোই হবে না। তাই আশাহীন শূন্য এই জীবন স্টেশনে অলস নীরব নিস্তব্ধতা নিয়েই আমি সুখী। তবুও সময় পেলে একটু ফিরে দেখো, হয়তো ভালো লেগে যাবে এই পরিত্যক্ত অসহায় জীবন স্টেশন, যেখানে ভালোবাসার ট্রেন কখনোই থামেনি।